রাতভর বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে যশোরের কোনো কোনো স্থানে। দর্শক, বিস্তারিত জানাতে যশোর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী বুলবুল শহীদ খান। বুলবুল, নগরীতে জলজট কতটা ভোগান্তির সৃষ্টি করেছে, পানি কি নেমেছে, সবকিছু মিলে একটু জানান আমাদেরকে। ধন্যবাদ আপনাকে। আসলে গত 2 দিনের যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টিতে যশোরের বেশ কয়েকটি ওয়ার্ড জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। আমরা এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে খড়কি এলাকাতে। এই এলাকাতে আপনারা যদি ক্যামেরার মাধ্যমে দেখাই যে একটু 1 ঘন্টার পানিতে যে বৃষ্টিপাত, সে বৃষ্টিপাত জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। এবং শুধু এই এলাকাতেই নয়, যশোর শহরে বেশ কয়েকটি ওয়ার্ড যেমন বারান্দিপাড়া, বেসপাড়া, পিটিআই রোড, শঙ্করপুর রোড, এরকম বেশ কয়েকটি ওয়ার্ডেই আসলে জলবদ্ধতা দেখা দেয়। ফলে নিত্য নতুন দুর্ভোগের সৃষ্টি হয় সাধারণ মানুষজনদের। আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখতে চাই, গত 14 বছরে পৌরসভার জলবদ্ধতা নিরসনের জন্য 80 কোটি টাকা প্রকল্পের আরসিআর ড্রেন নির্মাণের কাজ করেছে, তবুও কোনো সমাধানে আসে নাই। 1 ঘন্টার বৃষ্টি হলেই আসলে এই এলাকাগুলোতে জলবদ্ধতার সৃষ্টি হয়। আরেকটু তথ্য আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যে গতকাল পর্যন্ত, গত পরশু থেকে গতকাল পর্যন্ত যশোর অঞ্চলে বৃষ্টি হয়েছে 20 মিলিমিটার গতিতে। এই বৃষ্টির যে গতি ছিল সেই গতির কারণে আসলে জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। এখানকার মানুষের নিত্য নতুন যে দুর্ভোগ, সে দুর্ভোগে তারা পোহাচ্ছে। তারা ঘরের থেকে বের হতে পারছে না, এবং কি আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা শুধু পানি তা নয়, মানুষের ঘরে এবং অফিসের ভিতরেও পৌঁছাই যাচ্ছে। তো আসলে এই ছিল যশোর থেকে আমার কাছে সর্বশেষ। ফিরছি ফয়সাল আপনার কাছে। বুলবুল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।